হ্যালো ফ্রেন্ডস, আমি মৃণাল। আজকে আপনাদের এই দুখানা বার্ডস দেখাচ্ছি। দেখুন, এই দুটো বার্ডসের নাম হচ্ছে পাইনঅ্যাপেল। বার্ডসগুলো এখন বাচ্চা আছে আর কি, এই 7 থেকে 8 মাস বয়স, এখনও ব্রিডিংয়ের সময় হয়নি। কালারটা মোটামুটি একটু এসছে, এখনও অনেকটা কালার আসবে। মোটামুটি বছর দেড়েক না হলে এদেরকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। তো এখনও আস্তে আস্তে কালারটা আসছে। তো আরও দুখানা পাখি আপনার সাথে আমি শেয়ার করব, তো দেখতে থাকুন ভিডিওটা। আরও দুখানা পেয়ার আপনাদেরকে আমি শেয়ার করছি। দেখুন, এটাও পাইনঅ্যাপেলের পেয়ার আছে, এটা ডবল রেড ফ্যাক্টর আছে। দেখুন কালারটা সবে এসছে, এখন এরও 7 থেকে 8 মাস বয়স, এদেরও মোটামুটি 1.5 বছর পর একে ব্রিডিংয়ে দেওয়া যাবে। তো আপনারা দেখুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেল তনয় বার্ডসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের, কেননা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনারা পরবর্তীকালে আরও আমি শেয়ার করব।